আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে টয়োটা RAV4। তো এই গাড়িতে যে সমস্যাটা সেটা হচ্ছে চাকা একদিক খেয়ে ফেলে। তো এই শক অ্যাবজর্বটা খারাপ, বাঁকা হয়ে গেছে। তো এখানে আমরা নিয়ে আসছি টয়োটার অরিজিনাল শক অ্যাবজর্ব, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা লাগাবো। গাড়িটার চাকাটা বাঁকা হয়ে থাকে, এক সাইডে ব্যান্ড হয়ে গেছে। তো গাড়িটার অ্যাক্সিডেন্ট করছিল, তখন থেকে প্রবলেম। তো এদিকে সাসপেনশনের সব কিছু পার্টস ভালো আছে, হুইল অ্যালাইনমেন্ট আমরা করছি, কিন্তু পারফেক্ট হচ্ছে না, যেটা চাকাটা একদিকে বাঁকা হয়ে থাকে। ওকে, তো আমরা এটা চেঞ্জ করব। তো বাকি আরও চাকার যে রাউন্ড কাভার, তো এগুলো আমরা লাগাচ্ছি, সব কিছু টয়োটার অরিজিনাল। তো চাকা খুলে শক অ্যাবজর্বটা খুললাম। তো এখানে কোনো লিকেজ নেই। অয়েল লিক করলে শক অ্যাবজর্ব খারাপ আমরা ধরে নিই। তো এটা আমরা এখন খুলে ওইটা লাগাবো। তো শক অ্যাবজর্বটা ভালোই আছে, শুধু বাঁকা হয়ে গেছে। এই বল্টুটা খুলে আমরা শক অ্যাবজর্বটা ফিটিং করবো এখানে। এটা হচ্ছে স্টেবিলাইজার রিং রড, এটা আমরা চেক করে নিচ্ছি। তো এখান থেকে দুইটা বোল্ট, উপরে তিনটা 14 নাম্বার নাট। তো আমরা নতুনটা ফিটিং করে ফেললাম। এখানে যেগুলো ছিল লাগানোর, দেখতে পাচ্ছেন এখানে পাইপ এবং লিং রড, উপরে তিনটা 14 নাম্বার নাট। তো এখানে আমরা রাউন্ড কাভারটা ফিটিং করে ফেলছি, দেখতে পাচ্ছেন একদম টয়োটার অরিজিনাল। তো অরিজিনাল যে পার্টসগুলো লাগানো খুবই সহজ, একদম ইজি, পারফেক্ট থাকে সব কিছু। তো এখানে হচ্ছে শক অ্যাবজর্বের তিনটা 14 নাম্বার প্যাচ, সেগুলো খুলতে হয়। ওকে, তো আমরা এগুলো ফিটিং করে ফেলছি। তো আমরা টায়ার লাগিয়ে এখন দেখব। তো টায়ার লাগালাম, লাগার পর দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট এখন আছে, আগে বাঁকা হয়েছিল। এখন আমরা হুইল অ্যালাইনমেন্ট করিনি, করার পর আরও পারফেক্ট হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে পুরানোটা। তো এটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যখন এটা খারাপ হয় তখন এটা খুব এইভাবে চাপ দিলে খুব ইজিতে নিচের দিকে চলে যায়, এটা শক্তি লাগতেছে। ওকে, আর ওঠার সময় খুব দ্রুত উঠতেছে, তার মানে এটা ভালো আছে, দেখতে পাচ্ছেন। যদি খারাপ থাকে, এটা খারাপ হয়, তখন এটা এভাবে চাপ দিলে ওখানে থেমে যাবে, খুব একটা বেশি বের হবে না, প্রেশার থাকবে না। ওকে, তো অনেক সময় এটা লিক করে, তখনও প্রেশার কমে যায়, কাজ করে না, দেখতে পাচ্ছেন। তো এটা ভালো আছে, মূলত সমস্যা এটা ব্যান্ড হয়ে গেছে। ওকে, তো আপনাদেরকে আরও একটা গাড়ির থেকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে টয়োটা করলা গাড়ি আমরা খুলছি। তো ওইটার ভিডিওটা করতে পারিনি, খোলারটা এটা এভাবে খুলতে হয়, এটা দেখতে পাচ্ছেন। স্প্রিংটাকে এইভাবে লক করে রাখতে হয়, তারপর এটা লাগার পর লকটা খুলে দিতে হয়, এইভাবে বল্টুগুলো ক্লামগুলো খুলে দিতে হয়। তো এটা হচ্ছে টয়োটা করলা গাড়ির, এটা হচ্ছে শক মাউন্টিং। তো এগুলো সব কিছু খারাপ হয়ে গেছে। শক অ্যাবজর্ব, এখানে আমরা বারটা নামাইছি নিচে, এবং স্টার্টিং বক্স থেকে সাউন্ড করে। ওকে, এই গাড়ির থেকে সাউন্ড করে সামনে থেকে। তো এই বক্সটা খারাপ হয়ে গেছে, ভিতরে গ্রিস আর এখানে যে বুশটা থাকে এটা খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সাউন্ড করে। তো আমরা এটা চেঞ্জ করব। তো এটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে খারাপ একদমই, দেখতে পাচ্ছেন খুব ইজিভাবে চলে যাচ্ছে, কোনো শক্তি লাগতেছে না। আর যখন বের হবে দেখুন, এটা বের হচ্ছে না, ওখানে থেমে গেছে, দেখতে পাচ্ছেন। এটার প্রেশার যদি ঠিক থাকতো তাহলে খুব দ্রুত উঠে যাইতো। তো এখান থেকেও আওয়াজ করতো, চাকার সাসপেনশন পুরোটাই খারাপ, স্টার্টিং বক্স, শক অ্যাবজর্ব। ওকে, দেখতে পাচ্ছেন আমি একটা আঙ্গুল দিয়ে এখানে চাপ দিচ্ছি, এটা খুব ইজিতে নিচের দিকে চলে যাচ্ছে, তার মানে এটার কোনো প্রেশারই নেই। শকটাকে অ্যাবজর্ব করতে পারবে না, গাড়ির যে গর্তে পড়লে যেটা ধাক্কাটা সামাল দিবে সেটা পারতেছে না, ডাইরেক্ট স্প্রিংয়ের সঙ্গে গাড়িটা ঝাঁকি মারতেছে। ওকে, তো এখান দিয়ে অনেক সময় লিক করে, এটা কোনো লিক করতেছে না, কিন্তু এটার প্রেশারটা একদমই কমে গেছে, খারাপ হয়ে গেছে।
তো এগুলো হচ্ছে ওই ভাইয়ের গাড়ি, এগুলো আগে চেঞ্জ করছিল, কে জানি কমপ্লিট চেঞ্জ করে দিয়েছে সব কিছু। তো আমাকে দেখাইলো যে এগুলোর কী অবস্থা, লাগানো যায় কি না। তো আমি চেক করে দেখলাম এগুলা ভালো আছে, দুটোই ভালো আছে। তো আমরা এগুলা ফিটিং করবো। এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা উনি প্রায় 6 মাস আগে চেঞ্জ করছিল, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভালো আছে, এটা চাপ দেওয়ার সময়ও শক্তি লাগতেছে এবং উঠতেছে খুব দ্রুত। তো আমরা এটা ফিটিং করব, দেখতে পাচ্ছেন একটা আঙ্গুল দিয়ে এটা যাচ্ছে না। ওকে, তো এইভাবে আপনারা বুঝতে পারবেন ভালো মন্দ কোনটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।